যেখানে আপনি নিত্য বসবাস করেন, সেই স্থানটি আপনার কাছে একটি মন্দির হয়ে উঠবে কখন? যখন আপনার ভাবনাটি ভগবতময় হবে, যখন আপনার কর্মটি ভগবতময় হবে, যখন আপনার বাণীটি ভগবতময় হবে, কায় মন বাক্যে যখন ভগবানকে কেন্দ্র করে সমস্ত কর্ম সম্পাদন করবেন, তখন সেই স্থানটি হয়ে যাবে আপনার কাছে স্বয়ং বৃন্দাবন, স্বয়ং ভগবত ধাম। কিন্তু আমরা আমাদের চিত্তকে স্থির করতে পারি না, আমাদের এই চঞ্চল মনকে বোঝাতে পারি না। তার জন্যই আমরা নানা জায়গায় তীর্থে তীর্থে একটু মনের শান্তি পাওয়ার জন্য ঘুরে বেড়াই। কিন্তু বাস্তবিক ক্ষণিকের জন্য আমাদের মন রঞ্জিত হয় মাত্র, কিন্তু শান্তি লাভ হয় না। শান্তি পরম দুর্লভ বস্তু, আনন্দ পরম দুর্লভ বস্তু। আপনি সারাদিন অক্লান্ত পরিশ্রম করেন, সৎপথে যেটা উপার্জন করেন, আপনি সেই পয়সা যখন বাড়িতে আনছেন, রাস্তাঘাটে এত প্রলোভন, এত মায়ার হাতছানি, আপনার সেই পয়সা কখনো মদের দোকানে ব্যয় হচ্ছে, কখনো ধূমপান করে ব্যয় হচ্ছে, কখনো অখাদ্য কুখাদ্য খেয়ে ব্যয় হচ্ছে। যেটা আসছে বাকি অবশিষ্টটুকু আবার বর্তমান সময়ে কিছু ধূর্ত প্রবঞ্চক মানুষ এমন সুন্দর মিষ্টি মধুর ভাষায় মনকে মোহিত করে, ধর্মের বাণী শুনিয়ে দান করো, মহাধর্ম দান করলে পুণ্য হবে, তোমার পরিবারে শান্তি বজায় থাকবে, ইত্যাদি ইত্যাদি মনোরঞ্জনমূলক কথাবার্তা বলে আপনার সেই উপার্জিত অর্থে ভাগ বসায়। আপনারা সরল মনে সেই সমস্ত বস্তু দান করতে থাকেন, আর আপনাদের সেই কষ্টের উপার্জিত অর্থ যদি পরিবারের মুখে তুলে দিতেন, আপনার বৃদ্ধ পিতামাতাকে যদি সুন্দরভাবে আপনার পরিবারের সন্তানকে যদি সুশিক্ষার ব্যবস্থা করতেন সেই অর্থ দ্বারা, আপনার স্ত্রীর যদি তার ধর্মময় কাজে সেই পয়সাকে আপনি ব্যয় করতেন, তাহলে আজ যেইভাবে আপনাদের পয়সা নিয়ে যে সাধু সেবার উদ্দেশ্যে আপনারা যে পয়সা দিচ্ছেন, সেই পয়সা আজ কারো ভোগে লাগছে না তো, কারো দেহ সুখে ব্যয় হচ্ছে না তো। আপনারা তো সরল মনে দিয়ে দিচ্ছেন দান মহাধর্ম এই ভাবনা নিয়ে, কিন্তু সেই পয়সায় কেউ দেহ সুখে লাগিয়ে দিচ্ছে। আচ্ছা, ভগবানের সেবার জন্য জল তুলসী পত্রই তো যথেষ্ট। ভগবানের সেবার জন্য তার নাম সংকীর্তনই তো মহাধর্ম কলিকালে। এত পয়সা দানের নাম করে তুলে বস্তুত কোথায় যাচ্ছে? চিন্তা করুন, যদি ওই পয়সা বৃদ্ধ পিতামাকে ঔষধ কিনে দিতেন, বৃদ্ধ পিতামাকে যদি গৃহের মধ্যে দেবতা জ্ঞানে পূজা করতেন, তাহলে আপনার ওই স্থানটা কি মন্দির হতো না? কারণ আমাদের ধর্মই তো শেখায় মাতৃ দেবো ভব, মাতা হলো দেবতা, পিতৃ দেবো ভব, পিতা হলো দেবতা।